নবদুর্গার চতুর্থ রূপ কুষ্মাণ্ডা। নবরাত্রি উৎসবের চতুর্থ দিনে তার পূজা করা হয়। কু শব্দের অর্থ কুৎসিত এবং উষ্মা শব্দের অর্থ তাপ। কুষ্মা শব্দের অর্থ তাই ত্রিতাপ বা দুঃখ। দেবী জগতের দুঃখ গ্রাস করে নিজের উদরে ধারণ করেন, তাই তার নাম কুষ্মাণ্ডা। যেমন মহাদেব সমুদ্র মন্থনের সময় সমস্ত হলাহল পান করে নীলকণ্ঠ হয়েছেন, তেমনি জগৎজননী দুর্গা আদ্যাশক্তি জগতের সর্বপ্রকার জ্বালা যন্ত্রণার হাত থেকে সন্তানদের সর্বদা রক্ষা করতে করুণায় দ্রবীভূত হয়ে স্বেচ্ছায় সব তাপ নিজের শরীরে গ্রহণ করেন। ত্রিতাপ হারিণী মায়ের নাম তাই কুষ্মাণ্ডা। মনে করা হয় এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি মা কুষ্মাণ্ডাই করেছিলেন। যখন পৃথিবীর কোনো অস্তিত্ব ছিল না, সব দিকে অন্ধকার ছিল, তখন সেই সময় মা কুষ্মাণ্ডা তার হাস্য দ্বারা ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেন। তাই মা কুষ্মাণ্ডাই হলেন জগতের আদি শক্তি, আদি স্বরূপা। সূর্যমণ্ডলের অন্তলোকে কুষ্মাণ্ডা দেবী বাস করেন। এখানে বাস করার জন্য তার দেহকান্তি সূর্যের ন্যায় দেদীপ্যমান তথা ভাস্বর। সূর্যের তুলনা শুধুমাত্র এই মায়ের সাথেই করা হয়, অন্য কোনো দেবীর সঙ্গে তুলনা করা যায় না। সকল ব্রহ্মাণ্ড, সকল প্রাণী এবং বস্তুর মধ্যে যে তেজ রয়েছে তা এই মায়ের ছায়া মাত্র। দেবী কুষ্মাণ্ডা ত্রিনেত্রা, অষ্টভুজা। তার ডান দিকের 4 হাতে থাকে যথাক্রমে পদ্ম, বাণ, ধনু ও কমণ্ডলু, এবং বাঁ দিকের 4 হাতে থাকে যথাক্রমে চক্র, গদা, অমৃতপূর্ণ, রুধিরাপ্লুত ঘট ও জপমালা। তার বাহন সিংহ। নবরাত্রির চতুর্থ দিনে সাধক তার মনকে অনাহত চক্রে রেখে দেবী কুষ্মাণ্ডার পূজা করেন। দেবীর পূজায় রোগ শোক দূরীভূত হয়, ভক্ত আয়ু, যশ, বল ও আরোগ্য লাভ করেন। মনে করা হয় দেবী কুষ্মাণ্ডা অল্প পূজাতেই সন্তুষ্ট হন। তার পূজায় কুষ্মাণ্ড অর্থাৎ কুমড়ো বলি দেওয়ার রীতি আছে। দেবীর পূজায় মালপোয়া বা লাউয়ের মোরব্বা দেওয়া হয়। দেবীর পূজায় যে কোনো লাল ফুল, জবা বা গোলাপ দেওয়া হলে দেবী অত্যন্ত প্রীত হন। সকল মানুষেরই উচিত এই দেবীর শরণাপন্ন হওয়া। মায়ের উপাসনায় মানুষ সমস্ত ব্যাধি থেকে মুক্তি পায়, তাদের জীবন সুখ শান্তিতে ভরে ওঠে। তাই সবাই মিলে করজোড়ে বলুন, ইয়া দেবী সর্বভূতেষু মা কুষ্মাণ্ডা রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। আজকের ভিডিও এখানেই শেষ হলো। পরের দিন আমরা দেবীর পঞ্চম রূপ স্কন্দ মাতার বিষয়ে জানব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা।